এই লেবু দিয়ে দেবো, তারপরে একটু চিনি মিষ্টি এই যে লেবু দিচ্ছে একটু। হ্যাঁ, এবার চিনি মিষ্টিটা দেবো। চাটনির টকটা ভালো হবে, টকের জন্য এটা আপনাদের দেখানো হচ্ছে, টকের জন্য টকটা ভালো করে হবে। এই যে চিনি দিচ্ছে একটু, এবার এই যে টকটা এবার খুব করে ফুটবে, ফুটার পর সেদ্ধ হয়ে যাবে, তারপর হ্যাঁ হয়ে গেল চাটনি। দাঁড়াও, এবার একটু করে দিই, এবার একটু ঘন ঘন হবে, এটা ফুটে ফুটে গেলে একটু ঘন হবে, ঠিক আছে? ঠিক আছে না? হ্যাঁ, এইবার ঘন, এইভাবে আপনারা চাটনি তৈরি করবেন। কতক্ষণ লাগবে এটা ফুটতে? এটা 10 মিনিট লাগবে। আচ্ছা আচ্ছা, দেখেছেন তো, দেখা হয়েছে। এবার বন্ধ করুন। এবার ঘন ঘন হলে একবার দেখে নেবেন চাটনিটা কী হবে। খিচুড়িটা চাটনিটা এই যে চাটনি দেখুন ঘন ঘন, এটা একবারে শুকনো হবে, আরও শুকনো হবে। আচ্ছা, আরও শুকনো হলে জিনিসটাকে খেতে সুস্বাদু হবে। আমরা এই খিচুড়ি করেছি যেটা, সেটার সঙ্গে খাবেন, ভালো লাগবে দেখবেন। এটা নিভিয়ে দিয়ে এবার উড়ে যাচ্ছে। মাছটা পুরো শুকনো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, ঘন হয়ে যাচ্ছে। আমসত্ত্বটা গলে গেছে, আমসত্ত্ব দিয়েছি, তারপরে কিশমিশ দিয়েছি, তো এটা আমসত্ত্ব পুরো ঘুরে যাচ্ছে, ঘুরে একেবারে মানে শুকনো শুকনো জেলির মতন হয়ে যাবে খেতে। এটা লেবু দিয়েছি একটুখানি টক হওয়ার জন্য, তাতে ভালো লাগবে খেতে, সুস্বাদু। আপনারা এটা করবেন, করে খেয়ে দেখবেন কেমন লাগে। আপনার খিচুড়ির সঙ্গে চাটনি বাটনি হলে খুব ভালো লাগবে খেতে। এটা ঘন ঘন হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো, এটা ঘন ঘন মানে এর মতন হয়ে যাচ্ছে, জেলির মতন হয়ে যাচ্ছে, আরও ঘন ঘন। এবার হয়ে গেছে, প্রায় ঘন ঘনই হয়েছে, এটা আরও শুকিয়ে যাবে রেখে দিলে। পুরো ঘন ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো, পুরো ঘন ঘন হয়ে গেছে। এবার বন্ধ করে দেবো, হয়ে গেল চাটনি।